উইন্টার রেন, শীতের বৃষ্টি। মেঘ বৃষ্টি, মেঘ বৃষ্টি, শীতের হলো আশা। তোমার কারণে নষ্ট হলো কৃষকদের আলু সরিষা, যাহা মনে এখন তাদের দুঃখের বাসা। শীতের মায়ায় আগমন তোমার, ফসল হবে আদা। তুমি কি এখন খুশি হবে বানিয়ে সকল কৃষকদেরকে গাধা? গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্তে তোমার লীলা চলে। তোমার আগমনে বৃষ্টির লীলায় এই ধ্বংস কেন বলে? তোমার আদরে তোমার মায়ায় এই পৃথিবীর সকল চলে। তুমি কেন আবার আমাদেরকে ভাসিয়ে দেও বিভিন্ন খেলায়? তোমার এই পানিতে লীলা চলে। সময়ে বদলাও 2 মাস অন্তর বাংলার রূপ তুমি। মায়ায় মমতায় বদলিয়ে দাও রূপ এই বাংলার সময়ে কাহাকে না বলি। গ্রীষ্মে গর্জ, বর্ষায় তলাও, অকালে ফসল তলি। শরতে হেমন্তে কাশফুল দেখাও, আবার শীতেও আসে তোমার ভারী দ্বারা। যা আমাদেরকে সর্বনাশ করি, তুমি সে তো করো না বলি। হেমন্তের শেষে শীতের আগমনী বার্তা কৃষক যখন মাঠে। তুমি কেন চালাও ধ্বংসলীলা এই সময়ে, যাহা যাবে সকল পৃথিবীর মানুষের বাটে। শীতের ফসলে বরিবে অন্তর, কৃষাণীর মুখে হাসি। শীতের ফসল ধ্বংস করিলে অগ্রহায়ণে আসিবে গোলায় ধান। শীতের ফসল করিলে মলিন, অগ্রহায়ণকে করিলে বাসি। সে সময় আসিত ফসল গোলায় ভরি, সকলের মোষে লাগিত হাসি। শীতের সবজি অগ্রহায়ণে দান, সে দিয়েই তো কৃষকের মান। দিতে চাও না কেন তুমি তোমার লীলায়? তুমি কি টানিবে কৃষকের প্রাণ? কৃষকের মাথায় শাকের আটি, এখন তাহা ভেনে। কৃষকের দুঃখ কষ্টের কথা তুমি কর্তা কেন নেও না কানে? বাদাম, চীনা তিল, আলু, আরও কত কি, তাও তুমি কি নিলে বলে? ডাল, বুট, কাউন, আরও কিছু তুমি কি নিয়ে গেলে একই চলে? আদর সোহাগ যাহাই করো, শেষে মিলন বেলা। জন্মের সূত্রে নতুন কিছু দিবে তুমি, সেখানে তোমার চলে খেলা। বেলায় চলে সময়ের খেলা, সময় হারালে সব হয়ে যায় খেলা। শূন্য হাতে ফিরে যখন কৃষক বিকাল বেলা, কৃষাণী কাঁদে আঁচল বিজায়, সে কি তোমার লীলা? বর্ষার ফসল তলায়ে করো, বাঁধ ভেঙে দেও, করো সকলি উজাড়। তারপরেও কৃষক খুশি সময়ে, তোমার উপর হয় না কোনো বেজার। তুমি কর্তা, তুমি সকল, তুমি ফসলের মাঠ নদীতে ফেলো উজাড় করি ভাঙি। তারপরও তুমি কর্তা, তোমাকে ডাকি মসজিদ মন্দির, সেখানে আসো ডাকাডাকি করি মাইকের সাউন্ডে, ভাঙি সকলের কানের তালা। ডাকি তোমায় সেথায় বসে নীরবে নিস্তব্ধে, তুমি একটু করো আমাদের সহায়, তোমার অন্তর স্তব্ধে। দৃষ্টি দাও আমাদের দিকে, তোমার মন করো মলিন, অন্যথায় আমরা বিলীন হয়ে যাবে তোমার এই পৃথিবী সকলই হয়ে মলিন। তুমি এথায়, তুমি সেথায়, তুমি সকল করলীলা। তুমি যদি রক্ষা না করো মোদের, তাহলে আমাদের সকলই হয়ে যায় ঢিলা। অন্তর্বাদ মঙ্গল করো, ইহাই তোমার হওয়া উচিত। স্বর্গ নর্গ এথায় সেথায়, ইহা তোমার খুশি। তুমি যেথায় যাহা করো, করো আমাদেরকে কাচ্চিত। তোমার রূপে আমার রূপ, আমার রূপেই তুমি। কষ্ট দেও, দুঃখ দেও, সকলই তোমার হৃদয়, তোমারই সবই, তাই তো তোমাকে বলি। এখানে খেয়া ওখানে ফসল, তাই তো তোমায় বলি। যাত্রী আসিল না কৃষক, তাই তো তোমায় বলি। যাত্রী নাহি ঘাটে বাঁধা, সকল নৌকা আসে থায় খালি পরি। তুমি কি আনিতে পারো না পারাপার যাত্রী, কোথাও থেকে 2-1 জন ধরি? ফেনায় ফেনায় নদীর পানি হয়ে গেল কালো, ফসলের হানি সেথায়ও তোমাকে বলিবার আছে, কেন আমরা নাহি বলি? তোমার লীলা এথায় চলে, তোমার লীলা সেথায়। তোমার লীলা মাটিতে, তোমার লীলা মসজিদে মন্দিরে। তোমার লীলা আমার শরীরে, আমার রূপে তুমি। তুমি কেন পারি না এইসব অস্ত গুছাই রাখিতে, আবার মানবকে দাও বলি।
আয়োজন বিশাল করিতে পারাপার সেও মানব দিয়েছে করি। তুমি কি পারো না এই পানি পরিষ্কার করিতে তোমার কোনো কেমিক্যাল দিয়ে? তুমি দেখো চাহি সকল বিলীনে কৃষক ছেলে তাই তো শহরমুখী। ওরা এখানে আসিয়া জুয়া আর গাজার নেশায় হয়ে যায় বলিন। কষ্ট দুঃখে সর্বহারা ছেলে কষ্ট সহিতে পারে না। এখানে আসি নেশার ছলে কৃষক ছেলে কাহাকে নাহি করে ইহা বলিয়া। দোকানে দোকানে চায়ের ছলে সেখানে সকল বসিয়া। আয়ের নেশায় নেশার ঘোরে আছে সেখানে তলিয়া। জেলের তালায় কৃষক থাকে তুমি কি তাহা দেখো না তলিয়া। দুঃখ কষ্ট সহ্য করে তাও সহে দেয় না আসল ডিলারের নাম বলিয়া। তোমার বিচরণ কৃষক মনে, তোমার বিচরণ আমার মনে, তোমার বিচরণ সকল মানবের তরে। তুমি কি তাহা পারো না রক্ষা করিতে যা আমি চাহিতেছি এই সকালে। এখানে তুমি ওখানে তুমি, এখানে তুমি ওখানে তুমি, সকল স্থানে তুমি তাহা আমরা জানি। তুমি পারো না করিতে কৃষকের ফসল নষ্ট, তাহা কিন্তু আমরা আবার সকলেই জানি।